আরে শোনেন শোনেন বন্ধুগণ রে, শোনেন দিয়া মন কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। আসসালামু আলাইকুম। আমি এখন প্রতিবাদ করব কমলা সুন্দরীর প্রতিবাদ। এটা জহির রায়হানের লেখা। আপনারা হাজার বছর ধরে মুভি দেখলে বুঝতে পারবেন, সিনেমার শুরুতেই প্রতিবাদ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরে শোনেন শোনেন বন্ধুগণ রে, শোনেন দিয়া মন কমলা সুন্দরীর কথা করি যে বর্ণন। হিরণ নগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আরে হিরণ নগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সাথে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি, আরে লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি। পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি, আরে পালকি করে যাইতেছিল নিজের বাপের বাড়ি। দিঘির জল দেখা কন্যার বড় তৃষ্ণা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে রাখলো যখন কন্যা রাঙা পা, জড়াইল কি অঙ্কুরিতে বুঝতে পারলো না। আরে চুলের মতো ওই না বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না সেরা, একই হইল দায়। কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া, হাইরে কাটতে আইলো কামার কুমার কুড়াল খন্তা লইয়া। একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া, আরে একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, আরে স্বপনে দেখিল সে আরেক রাজকুমার। জলের তলে বাস করে সে, জলের রাজ্য তার, আরে জলের তলে বাস করে সে, জলের রাজ্য তার। কমলারই আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া আসিল, আরে মা বাবা স্বামী কন্যা কান্দিয়া আসিল। কমলা ডুবিল জলে ফিরে নাই আসিল, আরে কমলা ডুবিল জলে ফিরে নাই আসিল। হায় হায় কমলা ডুবিল জলে ফিরে নাই আসিল।